What's up guys, it's Mr. Tripler and welcome to my channel guys. দেখতে পাচ্ছ আমাদের টপ আপ ইভেন্টে নতুন একটা বান্ডেল এবং নতুন একটা গান স্কিন দিয়ে দিয়েছে। তোমরা যারা এগুলো নেয়ার চিন্তায় আছো তাদের জন্য আজকের এই ভিডিওটা। তারা আগে নিও না, আমাকে আগে এই বান্ডেলগুলো নিতে দাও, এই গান স্কিনটা নিতে দাও। গেমের ভিতরে যে এই বান্ডেলটা কেমন দেখায়, এই গান স্কিনটা সহ গানটা কেমন কাজ করে, সেগুলো আজকে আমাদের ভিডিওতে তোমাদেরকে দেখাবো। আর তারপরে যে তোমাদেরকে বলবো যে এগুলো নেওয়া আদৌ উচিত হবে কিনা, আহামরি কাজ আদৌ কি করে কিনা। তো গাইস একটা মুহূর্ত মিস করো না। তো উইদাউট ওয়েস্টিং এনি মোর টাইম, লেটস স্টার্ট আওয়ার টুডেজ ভিডিও। ফাইনালি গাইস এত খোঁজার পরে আমরা পেয়ে গিয়েছি মেশিন গানটা, কিন্তু আর মাত্র 19 জোড়া লাইভে এনিমি পাবো কইয়া। এই তো পাইছি রে, খারাপ কি রে। থ্যাংক ইউ ভাই, এত ইজি ভাবে আমাদেরকে কিলটা দেওয়ার জন্য। চাঁদু মাথার উপর দিয়ে জিলা যাইতেছিল, দেখছো নি? এই চাঁদু তুমি আবার কই যাও ভাই? আমার কাছে মেশিন গান রয়েছে, তোমার গাড়ি যে ফুটবে এটা তো গ্যারান্টি। তারপর তুমি নামবা, একটু গুলি খাবা, তারপর গুলু মারবা, আর গুলুয়ালটা ফাটিয়ে তারপর মার। কিরে ফাটে না কেন? পুরো একটা গ্লোয়াল মারেনি রে, দুইটা তিনটা গ্লোয়াল মারছে, তিনটা গ্লোয়াল ফাটিয়ে তারপরে ওকে মেরে বলছি। ভাই আমার হাতে রয়েছে M249 X ব্রুদা, এটার যে পাওয়ার রে, এটার কাছে নেশা আছে না, তার মানে এটাও গেছে, এটা গ্যারান্টি সহকারে মরছে। আর থ্যাংক ইউ ভাই। চান্দু তোমার কাছে না, এটার কাছে নেশা ক্যারেক্টার রয়েছে, এটা চাইলেও মারতে পারবো না এত সহজে। যাক এমনি তো আমাদের এমও লাগবে, আর মাত্র 16টার মতো এমও রয়েছে আমাদের কাছে, আমাদের মেশিন গানের ভিতরে। তো হালকা কিছু এয়ার এমও আমরা নিয়ে নিই। এই চান্দুকে কিরে এখানে আরেকজন আসছে। পুরো চান্দু রে রিভাইভ করে দিয়েছিল, ধন্যবাদ ভাই। আরো একটা কিল আমাদের কাছে ভাই। আমি আরো টেনশনে পড়ে গিয়েছিলাম যে এত কম লাইভ রয়েছে ভাই, আমি তো কিলই পাবো না। ওইখানে একটা ফরেস্ট ছিল, ওইটাও নেওয়া লাগবে আমাদের, কিলই পাবো না। কিন্তু এইখানে দেখো মাত্র শুরু করলাম কিল, আর সাথে 4টা কিল হয়ে গেল। ওই যে মাথার উপর দিয়ে খারাপে যাইতেছিল, ওইটার জন্য এখানে নেমেছিলাম, আর 4টা কিল কি সুন্দর নিয়েছি দেখো না। এই গাড়ির পাবলিকটা আবার আসতেছে মনে হয়। চান্দু ভালো জ্বলাইতেছে দেখি, পরিস্কোপটা নিতেও পারলাম না। হ্যালো চান্দু ভালো আসছো? নি খারাপে ঘুরে আসতেছে আবারও। ভাই টালা মেরা দিছে না চান্দু, কোনো সমস্যা নেই, অল্প একটু হেলথ গেছে। এইবার মারবো চান্দুর ওপেন ফিল্ডে আইনে, গ্লুয়ালি মারুক আর যাই মারুক, আমার কাছে তো মেশিন গান রয়েছে, মাইট দিব সেই লেভেলে। চান্দু আছে কই? আচ্ছা গ্লুয়ালের পিছনে রয়েছে। আব্বা এটা খারাপ আমাদের পাবলিক, আব্বা ইয়ার খারাপে ঘুষাইতেছে আমাদের চান্দু এটা। আরে আর তো আগে বলবা না খারাপে, তুমি মোটামুটি ভালো ড্যামেজও করেছিলাম এই চান্দুরে। আচ্ছা কোনো সমস্যা নাই, আমাদের সুপার মেট কিট নাও একটু। আর তোমার টিমমেটকে যদি রিভাইভ করা লাগে আমাদের একটু টোকেনও নিতে পারে, কোনো সমস্যা সব কিছু নিয়ে নাও। তার মধ্যে মনে হইলো একজনকে দেখলাম না, আসলে আছে রে খারাপে। আরে ধন্যবাদ ভাই, আমার ওপেন ফিল্ডে আমার গ্লুয়াল মারতেছো কেন? শুধু কেন কষ্ট করে তোমরা? দেখতেছো যে আমি মেশিন গান দিয়ে মারতেছি, গ্লুয়াল মেরাও তো লাভ হবে না কোনো ভাই। মেশিন গান হাতে থাকলে, তাও আবার M249 Xটা যদি হাতে থাকে, গ্লুয়াল সেকেন্ডের মধ্যে ভেঙে যায় গাইস। আর আমাদের টপ আপ ইভেন্টের সাপোর্টে আমি একদমই নেই, তারপরে এবার নিলাম। তোমরা যারা নেওয়ার ইচ্ছায় রয়েছে তাদেরকে বলার জন্য যে এগুলো তেমন একটা আহামরি কাজ করে না, তেমন একটা ভালো না। এর থেকে ডাবল রেট অফ ফায়ারের যে মেশিন গানটা রয়েছে না, স্ক্রিনটা ওইটাই ভালো কাজ করে। এই দেখো আরেক চান্দুকে পেয়ে গেছি রে, এই চান্দুকে মাইকটা দিব ভাই। আরে গুলু ফাটা ওরে চান্দু, তাড়াতাড়ি করে কয়টা গ্লুয়াল মারবা তুমি? এত কষ্ট কেন করছো? তাড়াতাড়ি করে মুড়ি যাও, তাইলেই তো হয়ে যায়। এটা বলতেছিলাম গাই যে আমাদের ডাবল রেট অফ ফায়ারের মেশিন গানের স্ক্রিনটাই ভালো। তো শুধু এসবের পিছনে টাকা করো যাওয়ার চিন্তা আছো, একটু মাথাটা দিয়ে দাও না। এইবার গাড়ি থেকে তো নামা লাগবে। ভাই উপর থেকে কেড়ে এত ড্যামেজ দিল ভাই, আমার লেভেল 4 এর ভেস ভাই, হেলমেটটাও লাগে নাই, তারপরে এত ড্যামেজ কে? এই তো চান্দুরে পেয়ে গেছি, কোনো সমস্যা নেই। চান্দুরে যে মাইটটা দিব ভাই, উপর থেকে কেটা মারতেছে, কেটা আমি এটারে মারতেছি, এটা তো আমাকে মারতেছে না, তাহলে মারতে উড়ি ওর টিমমেট এমনও পাশ থেকে মারতেছে, আর টিমমেটের গায়ে তো এইম যাইতেছে না ভাই। টিমমেট আছে কোন পাশে? এই তো চান্দুর আরেকটারে পেয়ে গেছি, এইটারে মাইটা দিব যে অন্য পাশ থেকে আরেকটা মারতেছে আমাকে। দেখছো ভাই, ওকে ওর গায়ে এইম লাগতেছে না, কিন্তু ও ঠিকই আমাকে মারতেছে ভাই, বুঝতেছি না কাহিনী। আর আমাদের টিমা পাবলিকটা আরো সত্যি নিয়ে আসা লাগতো, ওই চান্দু ওদেরকে মারতো সেই হইতো ভাই। আমি আরো তাড়াতাড়ি করে দৌড়িয়ে এসে বললাম বেগে ওর কাছ থেকে যে ওই চান্দু আমাদের কিল খেয়ে দিবে, এমনি তো খেয়ে দিতেছিল ভাই। এই চান্দু এদিকে কি আর কেউ রয়েছে নাকি ওরা সবাই নিচের দিকে চলে গেছে? ভাই এখনো পর্যন্ত আমার গ্লোয়াল ফাটানোর চেষ্টায় আছে। চান্দুরা কি রে খেপসা এত খাপা? আরে চান্দু নামো এখান থেকে। চান্দুরা আমাদের টিমা পাবলিক এসে পড়ছে গাইস।
পাইতেছি না ওদেরকে এইমই করতে পারতেছিলাম না। আমি কি গাড়িটা নিয়ে একবার টান দিব নাকি? আমার মনে হইতেছে গাড়িটা নিয়ে টান দেওয়াটাই বেটার হবে, কিন্তু এই যে বাম পাশে আরেক খারাপে রয়েছে। চলো গাইজ, আমাদের কাছে দুইটাই স্ক্যানারের মতো ছিল, দুইটাই মেরে দিব পারফেক্ট লোকেশনটা পাওয়ার জন্য। আমাদের এই চান্দুরা যে লেভেলে অত্যাচারগুলো করতেছে এখনো পর্যন্ত এই খারাপগুলো আমাদের মারতেই আছে, কিন্তু আমি ওদেরকে পাইতেছি না ভাই। এইমটা কেন লাগতেছে না? এই সোজা বরাবরই তো ওরা আছে, কিন্তু এইম লাগে না কেন? চান্দুরা আছে কোন জায়গায়? খারাপে দুইটা একসাথে বসে আছে ওইখানে। যে কোনো একটাকে যদি হালকা একটু ড্যামেজ করে ডাউন করতে পারতাম না, তাইলে আর কোনো টেনশন থাকতো না ভাই। আমার গাড়িটা ফুটিয়ে দিয়েছে খারাপগুলো। আচ্ছা গাইস, কোনো সমস্যা নেই। এই আমাদের বাম পাশ থেকে, এটা টেনশনেই ছিলাম, বাম পাশ থেকে না মারলেই হয় এটা বলতেছিলাম, চান দিয়ে মারাও শুরু করে দিয়েছে। তো বাম পাশের টানে মারে না কেন উপরের গুলো? গাইস সোলো ভার্সেস ডুওতে খেলতেছি, তো উপরে দুইজন রয়েছে, এক টিম রয়েছে, তো নিচের টাকা ওরা মারে না কেন খারাপগুলো? আমার দিকে কিভাবে করে উঠে পড়া লেগেই আছে ভাই। আচ্ছা, যে কোনো একজনকে টার্গেট করে মাইটটা দেওয়া লাগবে গাইস। এখনো পর্যন্ত সবগুলাই কিন্তু অ্যালাইভ রয়েছে। এই চান্দুরা কই? দুইজন যে ছিল ওই দুইজন কই? ওই দুইজনকে তো পাই না। এইখানে একজন রয়েছে, এই চান্দুকে অন্তত মাইটটা দিতে পারবো। আর চান্দু টুকি, তারপর যে আরেকটু টুকি, তারপর আরেকটু টুকি, আরো একটু টুকি, আর চান্দুর টুকি দিয়ে অর্ধেক হেলথ নাই করে দিয়েছি। একটা টমেটো মারবো আর গ্যারান্টি সহকারে মুড়িও যাবে। আরে মেডকিটও তো নিতে পারেনি, মরেনি কিরে ভাই? ও তো মেডকিটও নেয়নি, তাইলে অন্য যাক মরছে গাইস, মরে গেছে। তার মানে আমাদের উপরে যে দুইটা ছিল ওইটাই বাকি আছে, মানে চারজন এলাই, আমি বাদে তিনজন। আর তিনজন বলতে আমার পিছনে যে আমার টিম আপ পাবলিকটা রয়েছে ওইটা, আর এখানে এই যে এই দুইজন ভালো খেলে রে। এই দুইজনের কাছ থেকে একটু কেয়ারফুল থাকা লাগবে আমাদের। চান্দুকে এদিকে আসতেছে, আদৌ যে কোনো একজনকে একটু ডাউন করতে পারতাম, আর কোনো টেনশন করা লাগতো না। ভাই রে, কেমনে রাস্তা করছে রে চান্দু! ওরে ভাই, না ভাই সব কিভাবে করে রাস্তা করে মাইর দেওয়ার চিন্তায় ছিল। আর টিমা পাবলিক আলা ভাই, চান্দু আসতেছে না কেন? উরে ভাই, ঝটকাম দিয়ে মাইরটা দিল রে ভাই। আমি ভাগতেই পারবো না মনে হয়। কোনো রকম আমার টিমা পাবলিক পর্যন্ত গেলে হইলো। খারাপ আসে না কেন? এদিকে এতক্ষণ ধরে তো কিল চুরি করলা, এখন একটু ওদেরকে মাইরটাই দাও ভাই। সব অবস্থা খারাপ করে দিয়েছে আমাকে চান্দু। আমার মনে হয় না এদের কাছ থেকে বেঁচে ফিরতে পারবো। আমি একটা শর্ট রেঞ্জের গান হইতো তাইলে আর কোনো প্যারা ছিল না। টমেটোটা কি লাগবে? লাগছে রে, মরে না কে? যে কোনো একটা মরলে আমার আর কোনো টেনশন থাকতো না। দেখো দুইটাই গণহারে ভাই মাইর খাইতেছে, কিন্তু মরতেছে না একটা সিঙ্গেল পাবলিকও। যে কোনো একটা তো মাইর খাওয়া তো মরে যাও। একটাই মনে রাশ করে দিছে, আর টমেটো মারলো কেন আবার? টিমা পাবলিক তুমি কোনে? চান্দু দেখো না এইখানে এসে পড়ছে, বললাম না রাশ করছে খারাপে। এখন তো মর গন্ডা রাখছে আমরা। মরে গেছি ভাই। শেষ পর্যন্ত চেষ্টা করে ছাড়বো, কোনো সমস্যা নেই। বললাম শেষ পর্যন্ত ল্যান্ডমাইন লাগিয়ে তাড়াতাড়ি করে ভাগো। আমার টিমা পাবলিকের কাছে পর্যন্ত যেতে পারলে হইলো। এতে এসে পড়ে কি রে খারাপ, আমার টিমা পাবলিক আমাকে শেষ পর্যন্ত মেরে দিছে। আরে ভাই, এত কষ্টের বিনিময়ে ওই পর্যন্ত গিয়েছিলাম, শেষ পর্যন্ত বললাম টিমা পাবলিকের হাতে। আমাদের নতুন বান্ডেল সহ অনলি মেশিন গানের চ্যালেঞ্জটাই ভিডিওটা, নতুন স্কিনটা সহ মেশিন গানের চ্যালেঞ্জটাই ভিডিওটা দেখতেই পারলে। আহামরি কোনো স্কিন যে বলবো ওই রকম কিছুই না গাইজ, নর্মাল একটা স্কিন। আর অ্যাট্রিবিউটও ওই রকম আহামরি তেমন কিছু না, বান্ডেলটাও মোটামুটি অ্যাভারেজ। তো আমি তোমাদেরকে এই সব টপ আপ ইভেন্ট থেকে বান্ডেল বা গান স্কিন এগুলো নিতে একেবারে নিষেধ করবো। অন্তত এইটা তো একেবারে নেওয়ার কোনো প্রশ্নই উঠে না, এটা তেমন একটা আহামরি কিছুই না। তো এইসব টপ আপ ইভেন্ট থেকে একটু দূরে থাকার চেষ্টা করো, টপ আপ যত কম করা পসিবল তত করার চেষ্টা করো। আর নিজে ইনকাম যারা করো না তাদেরকে তো একেবারে, তাদের জন্য টপ আপ করা একেবারে হারাম, এইভাবে করে ধরে নিও, ঠিক আছে? আর আজকের এই ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তোমরা তো জানো কি করতে হবে, অবশ্যই লাইকটা দিয়ে দিও। আর যে লাইক দিচ্ছ তাদের সবার কাছ থেকে ছোট্ট খাটো হলে এটা কমেন্ট করছে। আর তোমরা তো জানোই যখন বেশি করে কমেন্ট করবে তখনই তোমার এই ভিডিওগুলো চলবে। তো গাইস, যে পর্যন্তই, টিল নেক্সট ভিডিও অর স্ট্রিম, আল্লাহ হাফেজ গাইস, পিস।